যদি ভালোবাসো কবিতা, যুক্ত হও আমার সাথে। নতুন ছন্দে লিখব কথা তমসার কল্পমালাতে। নমস্কার, তমসার কল্পমালায় সকলকে স্বাগতম। আজ রঙের উৎসব, দোলযাত্রা। আজকের এই পূর্ণলগ্নে তমসার কল্পমালায় আমার নিবেদন রঙের উৎসব। আকাশে বাতাসে খুশির আমেজ, বসন্তের কলরব, প্রকৃতি সেজেছে নতুন সাজে, বসন্ত উৎসব। এই উৎসবের গল্পগাথা আদি পুরাণের পাতায়, হোলি উৎসব অহরহ তাই পুরাণের কথা কয়। বিষ্ণু পুরাণে এ গাথার কথা ভক্ত প্রহ্লাদকে চেনায়। হোলিকা দহন এই পুরাণের ঘটিয়েছে বিস্তার। রাধা কৃষ্ণের প্রেমময়তার ভাবের এক বিনিময়, ভক্তি আর প্রেমের সংমিশ্রণে রাধা কৃষ্ণের মিলন। আদি রসের এক অলৌকিক কাহিনী, দোলযাত্রার খেতাবে। পুরাণের লীলা লেখা আছে জানি পৌরাণিক কেতাবে। জগৎ আলো করে দোল পূর্ণিমায় আবির্ভাব নদের নিমায়ে। হামেশাই যেন হরি কথাকে কোথা দেয় মিলায়ে। দোলযাত্রা কিংবা হোলি উৎসব এক আবেগের মিশ্রণ, পুরাণ, অতীত আর বর্তমানের নিঃশব্দ যোগাযোগ। রবি কবিতায় রেখে গেছে তার কীর্তি শান্তিনিকেতনে। দোলে সেথা সবে মেতে ওঠে যবে বসন্ত উৎসবে। যেভাবেই একে করোনা ব্যাখ্যা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এ উৎসব মানে প্রকৃতির সাজ, সকলের সঙ্গম। প্রকৃতির এক নবরূপ, নবীন প্রাণ আর সবুজের কিশলয়। মুক্তির যেন এক উল্লাস, শুভ সূচনা, এ যে এক বিস্ময়। রঙের এই উৎসব মানে বর্ণহীন জীবনকে ত্যাগ করা, নতুন রঙে রাঙিয়ে ওঠা, বাঁচতে শেখা জীর্ণতাকে ছাড়া। নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রাঙুক প্রকৃতির মতো করে। সবার জীবনে এ বসন্ত আসুক চিরতরে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এবং আমার কবিতাটি যদি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।